হ্যালো বন্ধুরা, বেঙ্গলি বেবি কেয়ার টপ টু টো দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি তোমরা সকলেই আমাকে বেশ কিছুদিন ধরে একটা রিকোয়েস্ট করেছো এবং তোমাদের রিকোয়েস্টের জন্যই আজকে আমি স্পেশালি এই ভিডিওটা বানাচ্ছি। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা রিকোয়েস্টেড ভিডিও। যে এই সিজনে, এখন সিজন চেঞ্জ হচ্ছে, শীতকাল আসছে, প্রতিটা মায়েরই একটাই সমস্যা, শিশুদের সর্দি, কাশি, কফ। এই সব থেকে আমরা ডাক্তার না দেখিয়ে ঘরোয়া কি দিলে আমাদের শিশুদের এই সর্দি, কাশি, কফের হাত থেকে আমরা মুক্তি পাবো। আজকে আমি আমার শিশুকে একটা জিনিস তৈরি করে খাওয়াই, সেই ঘরোয়া রেমেডিটা আমি তোমাদের আজকে তৈরি করে দেখাবো। এইটা খাওয়ালে শিশুদের কিছুটা সর্দি, কাশি এবং কফের হাত থেকে তোমরা মুক্তি পেতে পারো। সবার আগে বলে রাখি, শিশু যদি 1 বছরের থেকে কম বয়সী হয় তাহলে কিন্তু এটা তোমরা একেবারেই করবে না। 1 বছর বয়স হয়ে গেলে তোমরা এটা তৈরি করে শিশুদের খাওয়াতে পারো। শিশুরা বলতে পারে না, সর্দি, কাশি, কফ হলে তাদের ভিতরে যে কি পরিমাণ কষ্ট হয় সেটা আমরা ভালো মতোই জানি। কারণ আমাদের সর্দি, কাশি, কফ হলে আমরা কিন্তু ঘরোয়াভাবে একটু ভেপার নিই, স্টিম নিই, আমরা গার্গেল করি, বা আমরা একটু লবঙ্গ মুখে রাখি, আদা দিয়ে চা খাই, এইরকম বিভিন্ন ঘরোয়া জিনিসপত্র আমরা কিন্তু করে থাকি। সেই রকমই আমরা শিশুদেরকে কি খাওয়ালে শিশুরাও একটু কফ, কাশি, সর্দির হাত থেকে ঘরোয়াভাবে উপকার পাবে। খুব যদি বেড়ে যায় তাহলে অবশ্যই বলবো আপনারা ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা মেডিসিন চালু করবেন। কিন্তু তার আগে ঘরোয়া যদি আমাদের সর্দি, কাশি, ঠান্ডা লাগা টুকটাক হয়ে থাকে তাহলে এইটা করলে আপনারা খুব উপকার পাবেন। চলুন দেখিয়ে দিই কিভাবে আমরা এই কফ, সর্দি, কাশির হাত থেকে একটা ছোট্ট রেমেডি দিয়ে আমরা এগুলো কমিয়ে দিতে পারি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি ঘরোয়া এই সমস্ত উপকরণগুলি নেব এই সিরাপটি বানাতে। এই সিরাপটি ভীষণই উপকারী শীতের জন্য। এই উপকরণটি বানাতে যা যা লাগবে সেটা হলো 8 থেকে 10টা গোলমরিচ, হাফ চামচ জোয়ান, 1 চামচ মধু, অল্প একটু গুড়, 1 চিমটে হলুদ গুঁড়ো, এটা আপনি কাঁচা হলুদও দিতে পারেন ঘষে নিয়ে, 2টো এলাচ এবং কাঁচা আদা ঘষে আমি রেখেছি। আপনি এখানে আদা যদি একটু শুকিয়ে নেন, সেই শুকনো আদাটা আপনি মিক্সিতে একদম গুঁড়ো করে সেই গুঁড়োটাও দিতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি কাঁচা আদা ঘষে দিয়েছি। আর 4টে মতো লবঙ্গ, আর 10 থেকে 12টা তুলসীর পাতা। এর সাথে লাগবে 1 গ্লাস জল। চলুন এবার শুরু করা যাক এই রেসিপিটা। প্রথমে গ্যাস অন করে 1 গ্লাস জল গরম করতে দেব। 1 গ্লাস জল যখন একদম ফুটে উঠবে সেই সময় আমরা আস্তে আস্তে উপকরণগুলো দিতে থাকব। জলটা ফুটে গেছে। এরপর প্রথমেই আমরা দেব 8 থেকে 10টা গোলমরিচ। গোলমরিচ গলার জন্য খুব ভালো। সর্দি, কাশি, কফ, গলা ব্যথা সব কিছুতেই খুবই আরাম দেয়। এটাতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটা আমাদের ইমিউনিটি সিস্টেমকেও বাড়ায়। এরপর 4টে লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গ আমাদের কাশি এবং গলা ব্যথাতে কিন্তু খুব উপকার দেয়। এরপর আমরা 2টো এলাচ দিয়ে দেবো, যা এই সিরাপটাতে খুব সুন্দর একটা গন্ধ দেয় এবং এটা খুব উপকারী সর্দি, কাশির জন্য। এরপর দেব হাফ চামচ জোয়ান, যা অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি হওয়ায় কফ এবং কাশি দুটোতেই কিন্তু খুব কাজ দেয় এবং আমাদের হজম শক্তিও বাড়ায়। এরপর দেব আদা। আদা কিন্তু সর্দি, কাশির বেস্ট ওষুধ। এরপর 10-12টা তুলসী পাতা জলের মধ্যে দিয়ে দেবো। তুলসী পাতা কিন্তু খুব ভালো অ্যান্টিব্যাকটেরিয়াল, যা সর্দি, কাশি এবং সর্দি, কাশি থেকে জ্বর এলেও তা থেকে খুব উপকার দেয়। এরপর দেব 1 চামচ মধু। মধু আমরা সকলেই জানি সর্দি, কাশি, কফের জন্য
খুব উপকারী। 1 চিমটে হলুদ এরপর দেব। হলুদ খুব ভালো কাজ দেয় সর্দি কাশিতে এবং বুকে জমে থাকা কফের জন্য কিন্তু হলুদ খুব উপকারী। এরপর দেব 1 চামচ গুড়, যা শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। গলাতে জমা কফ, সর্দি এবং গলা ব্যথা থেকে গুড় কিন্তু খুবই উপকার দেয় আমাদের। এই সমস্ত মিশ্রণটি একসাথে মিশিয়ে জলটাকে ফোটাতে থাকবো। এই উপকরণটি ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না এই 1 গ্লাস জল হাফ গ্লাস জলে পরিণত হয়। হাফ গ্লাস জলে পরিণত হলে তখন এই সিরাপটি তৈরি কমপ্লিট হবে। এই সিরাপটি আস্তে আস্তে ঘন হয়ে আসছে এবং এই সিরাপটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এবং সিরাপটি খেতে খুব সুন্দর হয়। এটা বড় এবং ছোটরা প্রত্যেকেই খেতে পারে, কিন্তু শিশুদের ক্ষেত্রে 1 বছর না হলে কিন্তু শিশুদের একেবারেই দেবেন না। এবং বড়দের ক্ষেত্রে বলে রাখি, এর পরিমাণ হচ্ছে সারা দিনে 3 বার খাওয়া যায়, প্রতিবার 2 চামচ করে খাবেন। এবং শিশুদের যখন দেবেন সেটা সারা দিনে 2 বার দিতে পারবেন এবং প্রতিবার 1 চামচ করে দিতে পারবেন। এটা সর্বদা শুতে যাওয়ার আগে শিশুদের খাওয়াবেন বা আপনারাও খাবেন। এবং এটা খুব গরম হওয়ায় এটা শরীরকে খুব গরম করে, ফলে ঠান্ডা জাতীয় কোনো কিছু খাবেন না এটা খাওয়ার পর। আমাদের সিরাপটা তৈরি হয়ে গেছে। 1 গ্লাস জল হাফ গ্লাস জলে পরিণত হয়েছে। এবার আমি ছাঁকনি দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নেব এবং এটা একটি কাঁচের বোতলে ঢেলে রাখবো। এই সিরাপটির কোনো সাইড এফেক্ট নেই। এটা ছেঁকে নিলাম এবং এটাকে ঠান্ডা করে তারপরে আমি একটা কাঁচের শিশিতে ঢেকে রাখবো। এটা এরকম একটু গাঢ় রকমের হবে এবং সুন্দর এর গন্ধ এবং খেতেও খুবই সুস্বাদু। আমি এই কাঁচের বোতলটা নিয়েছি এটা ঢালার জন্য, কিন্তু এটা না ঠান্ডা হলে আমি ঢালবো না। এটা ঠান্ডা হলে আমি এই কাঁচের শিশিতে ঢেলে রাখলাম। আপনারা এইভাবে এটা বানিয়ে ফেলুন এবং পুরো শীতকালটাই চেষ্টা করুন নিজেরাও খেতে মাঝে মাঝে এবং শিশুদেরকেও ঠান্ডা লাগলে, সর্দি হলে, গলা ব্যথা হলে এটা খাওয়ান। এটা কিন্তু খুবই উপকারী একটি রেমেডি, ঘরে বানানো একটা টোটকা বলতে পারেন। এই সিরাপটা কিভাবে বানালাম এবং কিভাবে আপনার শিশুদের খাওয়াবেন বা আপনারা কিভাবে খাবেন সেটা আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ আমাকে লাইক করুন, আমাকে কমেন্ট করুন, আর প্লিজ ডেফিনেটলি আমাকে শেয়ার করুন। বিভিন্ন আত্মীয় স্বজন, আপনার বন্ধুদের সবাইকে শেয়ার করুন যাতে তারাও বেঙ্গলি বেবি কেয়ার টপ টু টো দেখতে একদম না ভোলে। আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলোকে প্রতিদিন দেখার জন্য। টাটা।